কি মজা। এনে পিঙ্কি, এই বারবিটা তোর জন্য এনেছি। খুব সুন্দর একটি বারবি ডল। থ্যাংক ইউ দাদা, আমাকে বারবি ডল কিনে দে না। ঠিক আছে দাঁড়া, আমি তোকে কিনে দেবো। আরে এ কি, পকেটে তোমার তো 20 টাকা পড়ে আছে। না রে বোন, তোকে এখন বারবি ডল কিনে দিতে পারবো না। আমাকে দিতে হবে। আরে এই তো বুদ্ধি পেয়েছি, ঠিক আছে চল আমার সাথে। ঠিক আছে চলো। এই তো 20 টাকা দিয়ে আমি বেলুন কিনে নিয়েছি। এবার এই বেলুন গুলো দিয়ে বোনকে একটা সুন্দর ব্যাগ বানিয়ে দেবো। বন্ধুরা, যতক্ষণ আমি ব্যাগটা বানাচ্ছি ততক্ষণ তোমরা মায়ের জন্য তো সবাই ভিডিওতে লাইক করে, কিন্তু বাবার জন্য আজ কতজন ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে সেটাই দেখতে চাই। আর বাবার জন্য কমেন্টে হার্ট দিয়ে যাও। এই তো ব্যাগটা বানানো হয়ে গেছে। বোন দেখ এটা কেমন হয়েছে। ওয়াও, তাহলে কি সুন্দর ব্যাগ হয়েছে। থ্যাংক ইউ দাদা। এদিকে আয়, এটা তোকে পরিয়ে দিই। চলো। আরে মিনা, তুই কি পড়েছিস ওটা? মা দেখো, বোনকে আমি বেলুন দিয়ে একটা ব্যাগ বানিয়ে দিয়েছি। বাহ, খুব সুন্দর হয়েছে ব্যাগটা।